আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি নিয়ে আসলাম Axio 2008 মডেল 2013 এর রেজিস্ট্রেশন 35 সিরিয়াল গাড়িটি স্পেশাল নাম্বার 4422 তো গাড়িটা আমার আলহামদুলিল্লাহ খুবই ভালো, অরিজিনাল কালারে আছে। গাড়িটার শুধু সামনের বাম্পার, পিছনের বাম্পার আর একটা জায়গায় আমি টাচ আপ, মানে 3টা জায়গায় না 4টা জায়গায় যেন আমি টাচ আপ করেছি। তাছাড়া ফুল বডিতে অরিজিনাল কালার আছে। গাড়িটা আলহামদুলিল্লাহ সব কিছু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল। এবং ইঞ্জিন পারফরমেন্স, এসি পারফরমেন্স অসম্ভব রকমের ভালো। তো গাড়িটার ইন ডিটেল আমরা আগে একটু দেখি, তারপরে আমরা ডিটেলস কথা বলি। Axio X 2008 মডেল 2013 এর রেজিস্ট্রেশন, অরিজিনাল হেডলাইট, ফগ লাইট। তো গাড়িটার অরিজিনাল কালারে আছে, স্পেশাল নাম্বার, হ্যাঁ 35 সিরিয়াল 4422। এগুলো স্পেশাল নাম্বার। কিছু আমার কাছে অসম্ভব রকমের একটা সুন্দর একটা নাম্বার, যে এই নাম্বারগুলো খুবই রেয়ার। তো দেখেন অরিজিনাল যে কালারটা, সেই কালারটার যে গ্লোসি যে ভাবটা, সেটা অন্যান্য কালার করলেও অতটা সুন্দরটা আসে না। আসে 90% অথবা 95% এরকম আসে, কিছুটা কম থাকবে, এটাই স্বাভাবিক। ঠিক আছে, দেখেন গাড়িটা ফুল বডিতে একটা সিঙ্গেল স্ক্র্যাচও নেই। আলহামদুলিল্লাহ খুবই ভালো। সবগুলা গ্লাস অরিজিনাল। আসুন আমরা এবার চাকাগুলো একটু দেখি। এই চাকাটা নতুন, ঠিক আছে, এই চাকাটা নতুন। আমরা একটু চাকার রাউন্ডটা দেখি। একটু খেয়াল করে দেখবেন, তাহলে গাড়িটা সম্বন্ধে পূর্ণাঙ্গ একটা ধারণা চলে আসবে। এই চাকাটাও মিডিয়াম কন্ডিশনের উপরে আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখেন একটু চাকার রাউন্ডটা। একটু খেয়াল করে দেখবেন, একটু ধৈর্য ধরে খেয়াল করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমার এই গাড়িটা সম্বন্ধে একদম পূর্ণাঙ্গ ধারণা চলে আসবে, এই গাড়িটাতে কি আছে কি নেই। ওকে, এই চাকাটাও নতুন বলতে কি মিডিয়াম, নতুনের থেকে একটু কম, মিডিয়াম থেকে একটু বেশি। ঠিক আছে, এই যে দেখেন সামনের এই চাকাটাও মিডিয়ামের থেকে বেশি, নতুনের থেকে একটু কম, এই আর কি। আলহামদুলিল্লাহ চাকাগুলো ভালো আছে সবগুলো। তো চাকা, অনেকের টেনশন থাকে যে গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে চাকা কেনা লাগবে, এই ধরনের কোনো প্রবলেম এটাতে নেই। গাড়িতে কোথাও কোনো সাসপেনশন, শক অ্যাবজর্ব বা হ্যাঙ্গার বুশ এই ধরনের কোনো প্রবলেম, সাউন্ড এই ধরনের কোনো ব্যাড সাউন্ড নেই। তো আমরা একটু সারটা একটু দেখিয়ে দেই। তো একটু এবার ভিতরটা দেখব, ডোরগুলো দেখি। দেখেন কতটা ফ্রেশ, আলহামদুলিল্লাহ কতটা ফ্রেশ। এটা কিন্তু ময়লা, এটা অন্য কিছু না। দেখেন
একটু খেয়াল করে দেখবেন, তাহলে এই গাড়িটার সম্বন্ধে পূর্ণাঙ্গ ধারণা চলে আসবে। আর আমার ভিডিওগুলো বরাবরই একটু লং হয়, একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ইন্টেরিয়রে কোথাও কোনো স্পট বা এই ধরনের কোনো ঝামেলা নেই, শুধু স্টিয়ারিং ডোরটার সিটটার এই জায়গাটা একটু স্পট আছে সিটে, হ্যাঁ, এগুলো এই ছোটো ছোটো কয়েকটা স্পট আছে। তো এই আর কি, আমি সিট কভার লাগাই নাই, শুধু এই সিটটাতে একটুখানি কয়েকটা স্পট আছে। ওকে, অরিজিনাল টিভি ব্যাক ক্যামেরা নেভিগেশন দেখেন। সিলিংটা একটু দেখেন, দেখেন এই সিলিংটা। আমরা এবার পিছনের ডোরটা দেখি। দেখেন ভিতরটা, অসম্ভব রকমের একটা ফ্রেশ ইউনিট। তো আমরা এবার ডান সাইডটা দেখি। আমরা এবার ব্যাকডেলাটা দেখি। দেখেন ব্যাকডেলাটা আমি আগে একটু সবটা পুরোটা দেখিয়ে দেই, দেন ভিতরটা দেখাচ্ছি। দেখেন এই সাইডগুলো দেখেন, যে অরিজিনাল যে পেস্টিং এগুলা অক্ষত অবস্থাতে আছে। যেহেতু অরিজিনাল কালার, সেহেতু তো প্রশ্নই আসে না। আমরা এবার দেখি। দেখেন এই যে এই অরিজিনাল পেস্টিং, হ্যাঁ, যেটা বরাবরই আমি প্রত্যেকটা গাড়িতে দেখিয়ে দেই। দেখেন এই যে অরিজিনাল পেস্টিং, এই পেস্টিংটা এদিক দিয়ে এসে এই যে নিচ দিয়ে, এই যে এটা অনেকে ভেবে নেন যে অরিজিনাল পেস্টিং না, এটা তাদের ভুল ধারণা। এটা হচ্ছে অরিজিনাল পেস্টিং। তো এদিক দিয়ে যেয়ে আবার সামনে চলে যায় এই পেস্টিংটা। ওকে, দেখেন এই যে অরিজিনাল পেস্টিং, কোথাও কোনো পচা ছাড়া, কাটা ছেঁড়া ফাটা কোনো কিছু নাই, আলহামদুলিল্লাহ। এই যে 60 লিটার সিএনজি, আমরা এবার বনারটা দেখি, সঙ্গে ইঞ্জিনটাও দেখে ফেলবো। আমরা এবার
একটু বনারটা দেখি, বনারটের চতুর্দিকে দেখিয়ে দেন আমরা ইঞ্জিনটা দেখব। বনাটের ভিতরটা দেখেন অরিজিনাল কালার। আমরা এবার একটু ভিতর সাইডগুলো দেখি। অরিজিনাল পেস্টিং, এই যে অরিজিনাল পেস্টিং। হ্যাঁ, এই যে দেখেন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে চ্যাসিস পেস্টিং, এটা অরিজিনাল, একদম সামনে থেকে পিছন পর্যন্ত এই পেস্টিংটা চলে যায়। এই যে এখানেও আছে, এখানেও দেখে নেন, ঠিক আছে। এদিক দিয়ে এসে একদম সামনে পর্যন্ত চলে যায় এই পেস্টিংটা। আমরা একটু ভিতরগুলো দেখিয়ে দিই। প্রচুর রোদ, তো আমরা এতক্ষণ দেখলাম এক্সিও 2008 মডেল, 2013 রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল। তো গাড়িটার সব কিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে, কিছু কিছু জায়গায় টাচ আপ হয়েছে, সেটা আমি বলে দিয়েছি অলরেডি। আর গাড়িটার কালার সিলভার, ইন্টেরিয়র কতটা ফ্রেশ আলহামদুলিল্লাহ সেটা আপনারা দেখেছেন অলরেডি। খুবই ফ্রেশ ইউনিট এই গাড়িটা, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। আর হ্যাঙ্গার, বুশ, শক অ্যাবজর্ভ, কোথাও কোনো ব্যাড সাউন্ড নেই আলহামদুলিল্লাহ। তো গাড়ি এখন পর্যন্ত যে কন্ডিশনে আছে যে আপনাকে নেওয়ার সঙ্গে সঙ্গে ইনভেস্ট করতে হবে, এরকম কোনো কন্ডিশনে আমি রাখি নাই। সো গাড়ি নিয়ে ইনশাল্লাহ ড্রাইভ। তো আর পেপারস 2 ইয়ার্স আপ টু ডেট, যেহেতু 2 ইয়ার্স আপ টু ডেট, সেহেতু আপনি 2 বছরের জন্য পেপারসের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। 2 বছর পরে আপনি চিন্তা করলেই হবে যে আমাকে পেপারস আপ টু ডেট করতে হবে। আচ্ছা, এটার সামনে পিছের সেফটি গার্ড হিসেবে স্টিল বাম্পারটা লাগানো আছে। শুধু আপনার খরচের ভিতরে একটা খরচ আছে, সিট কাভারটা লাগিয়ে ফেললেই হয়ে গেল। এটার গাড়ির একটাই খরচ আছে আপনার, আর কোনো খরচ নেই ইনশাআল্লাহ। তো আমি এখন আমি এবার শর্টকাটে দামের ব্যাপারে চলে আসি। আমি এটার আস্কিং প্রাইস আছে 11,65,000 টাকা, নেগোশিয়েবল প্রাইস। আমি এটা নেগোশিয়েবল প্রাইস চেয়েছি। তো আপনারা আসবেন, দেখবেন, আপনারা যাচাই করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি ভালো বলেন তাহলে আমার এটাই সন্তুষ্ট এবং আমার এটাই পাওয়া, ঠিক আছে। যে আপনারা ভালো বলেছেন আলহামদুলিল্লাহ, এটা আমার সবচেয়ে বড় পাওয়া। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য ভালো ভালো গাড়ি নিয়ে আসতে পারি, এবং সবাই আপনাদের পিতামাতার প্রতি আমরা সবাই যত্নবান হব। আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।